হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হুমায়রা রান্নার রেসিপি থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে নতুন একটি রেসিপি, খুব সহজ এবং অনেক মজাদার মুরগির গিলা ভুনা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে প্রথমত 600 গ্রাম মুরগির গিলা খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই নিয়ে কড়াইটা গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম করে নিতে হবে। কিছু পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম। তেলটা গরম হয়ে এলে এবার এই কুচিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে দিব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, আরও দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চামচ। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণ দেয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি অ্যাড করে মশলাগুলো মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলা কষানোর উপরে নির্ভর করে রেসিপিটা কতটা টেস্টি হবে। এবার এখানে পরিষ্কার করে কেটে রাখা মুরগির গিলাগুলো দিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এভাবে করে গিলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নেব, খেতে দারুণ টেস্টি লাগবে। আবার কিছুটা পানি অ্যাড করে দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। অনেক মজাদার একটি রেসিপি, বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন পানিগুলো শুকিয়ে গেছে। এবার এগুলো নেড়েচেড়ে দিতে হবে। কিছুটা সময় নাড়াচাড়া করে এবার এখানে পানি অ্যাড করে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখন ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর রান্নাটা আমাদের হয়ে গিয়েছে। এ পর্যায়ে 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে দেব। পানি কিছুটা কমে এলে এবার এগুলো নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মজাদার অসাধারণ গিলা ভুনা রান্নার রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।